ছাড়েন তাহলে লম্বা লম্বা শ্বাস নেন আর ছাড়েন না। তারপর তারপর পাঁচ তারপর বাস এটা পরে ওটা বলতে রেজোনেন্স। হ্যাঁ, তাহলে প্রতিটা স্পেসে যাবো। তারপর কি আরেকটু রাখতে হবে স্যার, পাওয়ার আগেই জায়গা এরপর কি আমি এবার আমি কি দেই বোকার রেজোনেন্সটা মূলত বোকার থিমিটা কোথায় দেখছিলাম আমি ট্যাপে এসে উপর এখানে অ্যাপেক্স দেওয়া দরকার নেই, তুমি ট্যাপের উপর দিয়ে শুরু করতে পারো ফার্স্ট ইন্টারফেস আসবে। যেহেতু বোকার থিমিতে আছে ট্যাপে যে উপর করছো তাহলে বোকার রেজোনেন্সে ট্যাপে যে উপর করো, তাহলে কি ওখানে আমি যখন এখানে হাত দেবো তখন 3-3 করবেন বা 9-9 বা 99 না, তাহলে দেখো হ্যাঁ করাও যায় বা ফার্স্ট ইন্টারফেস দিয়েও করা যায়। তারপর কানে মনে করে রাখে না তোতে যাচ্ছে তাহলে এখানে পয়েন্টগুলো কি প্রথমে আমি ইনস্ট্রাকশন করব, এখানে একটু রেসপেক্টিভ দেখা যায় না, তারপরেও পারফেকশনে কি পজিশন প্যাকেজ দেওয়া যায় না, এফএসবি দেওয়া যায় না, এই দুই জায়গাতে বারবার মনে রাখতে হবে। ব্যাকআপ এসএসএল এফএসবি তো নাই, পজিশন প্যাকেজও নাই। এরপর কি প্রথমে দাঁড়ান বোকার ফিমিটা, তার মানে কি এই ট্রাপেজিয়াম মাসে মানে এফএস, তারপর কি দাঁড়ান প্যারাবার্কি বেড়া, এরপর কি সাপ এসে পুরা। এখানে আমি কি দাঁড়ান বোকার ফিমিটা দাঁড়ালাম, বোকার রেজুলেন্ট দাঁড়ালাম, আর কি দাঁড়ান পারকাশন। আর বেরের সামনে এরেথামের সময় এফএস এর শুনলাম, তারপর এটা এই জমিশনটা যতই সাল না বলুন সবচেয়ে কম ইম্পর্টেন্ট, এটাই কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমার এখানেই সবচেয়ে বেশি ফেল হয়। এবং দুঃখের কথা হলো তোমার এই জমিশনটাই প্র্যাকটিস করো না, এই জন্য আজকে যে অবশ্যই এটা প্র্যাকটিস করো, খুবই ইম্পর্টেন্ট। এর না পারে কিন্তু পরীক্ষার সময় ফেল হয়। হ্যাঁ, এরপর আমি শুরু করবো।